সব ভুল ধারণা ভেঙে যাবে। কেননা এই পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা নিজের জন্য এত সুন্দর ঘর তৈরি করে যেগুলোকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা কি কখনো এমন কোনো পাখির সম্পর্কে শুনেছেন তার বাসায় এসি লাগাই? আর আপনারা কি এমন কোনো পাখির সম্পর্কে জানেন যারা তাদের বাসাকে একদম মানুষের মতো করে সাজায়? তাহলে চলুন দেখি এই পৃথিবীর সব থেকে অসাধারণ 6টি পাখির বাসা, যেগুলোকে দেখে আপনারাও কনফিউজড হয়ে যাবেন যে এগুলোকে কি পাখি বানিয়েছে নাকি মানুষ। নাম্বার 6, দ্য মন্টেজুমা অ্যারোপেন্ডেলা নেস্ট। আমেরিকাতে পাওয়া এই ক্যারিবিয়ান পাখির বাসা দেখতে এমন মনে হয় যেন গাছে কোনো কাঁঠাল ঝুলে আছে। সাধারণত এই পাখি মধ্য আমেরিকায় প্রায় 30 মিটার উঁচু গাছের ডালায় নিজের বাসা তৈরি করে। এই বাসাগুলো লম্বায় প্রায় 60 থেকে 180 সেন্টিমিটার পর্যন্ত হয়। এই অসাধারণ বাসাটিকে তৈরি করার জন্য এই পাখিদের শুকনো ঘাস এবং ছোট ডালপালার প্রয়োজন পড়ে, যেগুলোকে খোঁজার জন্য খুবই পরিশ্রম করতে হয় এবং সমস্যার সম্মুখীন হতে হয়। আর আপনারা জেনে অবাক হবেন যে এই পাখি একটি গাছে 100টির থেকেও বেশি বাসা তৈরি করতে পারে। তো আপনি যদি কখনো আমেরিকাতে যান আর যদি কোনো গাছে কাঁঠাল ঝুলতে দেখেন, তাহলে সেটাকে কাটার আগে অবশ্যই একবার ভালো করে দেখে নেবেন, যাতে আপনি ভুল করে মন্টেজুমার বাসার সবজি না বানান। নাম্বার 5, ম্যালিফল নেস্ট। যখন কথা হয় পাখির বাসার, তখন আমাদের নজর সবসময় গাছের ডালেই আটকে থাকে। কেননা ছোটবেলা থেকেই আমাদের মস্তিষ্কে পাখির বাসার এমন একটি ইমেজ তৈরি হয়েছে যেটা গাছের ডালেই আটকে থাকে। কিন্তু অস্ট্রেলিয়াতে পাওয়া এই পাখি তার বাসা মাটিতে গর্ত করে তৈরি করে, তাও আবার নিজের থাবা দিয়ে খুঁড়ে, যার কারণে এদের বাসাকে দেখে আপনার কোনো কুয়োর কথা মনে পড়বে। এই অসাধারণ বাসাটি তৈরি করার বেশিরভাগ কাজ মা পাখিই করে, যদিও কখনো কখনো পুরুষ পাখিও তাকে এই কাজে সাহায্য করে। কিন্তু এই বাসাকে অসাধারণ তখন দেখা যায় যখন এই পাখি তার বাসায় ডিম দেয়। সেই সময় এই পাখি তার বাসাকে চারিদিক থেকে ছোট ছোট ডালপালা দিয়ে এমন ভাবে ঢেকে দেয় যে আপনি জানতেও পারবেন না এখানে কোনো পাখির বাসা থাকতে পারে। না না, মানুষের সাথে এই পাখিদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। এই সব তো শুধুমাত্র এই জন্য করা হয় যাতে কোনো শিকারী পশু পাখি এদের বাসা এবং তার ভিতরে থাকা ডিমকে দেখতে না পায়। এদের চিন্তা ভাবনা এবং বুদ্ধিমত্তার প্রশংসা তো করতেই হয়। এই কারণেই এই পাখির বাসাকে পৃথিবীর সব থেকে সুরক্ষিত পাখির বাসার মধ্যে একটি মনে করা হয়। নাম্বার 4, পাওয়ার বার্ড নেস্ট। নাম্বার 4-এ এমন এক আর্টিস্ট পাখি রয়েছে যারা মানুষের মতো করে নিজের ঘর সাজাতে পছন্দ করে। এই ন্যাচারাল আর্টিস্টের নাম পাওয়ার বার্ড, যার বাসা অন্যান্য পাখিদের বাসার তুলনায় অনেকটাই আলাদা। এই পাখিও তার বাসা মাটিতেই তৈরি করে, কিন্তু এদের বাসা এতটাই অসাধারণ হয় যে এটাকে প্রথমে দেখে আপনার কাছে কোনো মানুষের সাধারণ ঝুপড়ি বলে মনে হবে। এমনকি আপনি এদের বাসাকে দেখে কিছু সময়ের জন্য চিন্তায় পড়ে যাবেন যে কোনো পাখি তাদের বাসাকে এত সুন্দর করে কিভাবে সাজাতে পারে। এমন বাসা তৈরি করার জন্য এই পাখি কোনো হীরামতির ব্যবহার করে না, বরং এইটার জন্য এই পাখি অন্যান্য পাখির মতোই পাতলা এবং শুকনো ডালপালার ব্যবহার করে। এই ছোট্ট ডালপালার সাহায্যেই সে তার বাসাকে ঝুপড়ির মতো আকার দেয়। একবার যখন এদের বাসা তৈরি হয়ে যায়, তখন পাওয়ার বার্ড রং বেরঙের ফুল এবং পাতা দিয়ে এটাকে সাজাতে লেগে পড়ে। এই পাখি নিজের বাসা এবং তার আশেপাশের জায়গাকেও সাজাতে এত পছন্দ করে যে এরা যেই জিনিসই পায় সেটা নিয়ে এসে তার বাসায় সাজিয়ে রাখে। এই সব কিছু দেখে এটা বলাই যেতে পারে এইসব পাখিদের ভিতর নিশ্চয়ই একজন ইন্টেরিয়র ডিজাইনার রয়েছে। নাম্বার 3, বল্ড ঈগল নেস্ট। এই পাখির সম্পর্কে কিছু বলার আগে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি সাধারণত পাখির বাসা কত বড় হতে পারে, তাহলে আপনি হয়তো কোনো খাবারের প্লেট অথবা তার থেকে সামান্য বড় কিছুর দিকে ইশারা করে বলবেন এত বড়। কিন্তু আমি যদি আপনাকে বলি এই পৃথিবীতে এমন একটি পাখি রয়েছে যার বাসা 12 ফিট লম্বা এবং 6 ফিট চওড়া হয়, তাহলে আপনারা হয়তো আমাকে পাগলের উপাধি দিবেন। কিন্তু আপনাদেরকে এমনটা কিছুই করার প্রয়োজন নেই, কেননা আমাদের লিস্টের এই 3 নাম্বার পাখি অর্থাৎ বোল্ড ঈগলের বাসাকে দেখে আপনার সকল ভুল ধারণা চলে যাবে। এইটা তো আমরা সকলেই জানি যে বোল্ড ঈগলকে সব থেকে বড় শিকারী পাখির মধ্যে একটি মনে করা হয়। সে যখন নিজেই আকারে এত বড় হয়, তাহলে তার বাসার আকার তো বড় হবেই। অন্যান্য পাখির মতোই এই পাখিও তার বাসা গাছের ডালেই তৈরি করে, কেননা এদের বাসা আকারে অনেক বড় এবং ভারী হয়। এই জন্য এটা তৈরি করতে অনেক সময় লাগে। এইটাই কারণ যে বোল্ড ঈগল তার বাসায় ডিম দেওয়ার প্রায় 3 মাস আগে থেকেই বাসা বানানো শুরু করে। বোল্ড ঈগল তার বাসা বানানোর জন্য কোনো নির্জন জঙ্গলকে বেছে নেয়। সাধারণত এই জন্যই এদের বাসা মানুষের নজরে আসে না। এদের সব থেকে বড় বিশেষত্ব হলো এই ঈগল তার বাসার আকার সময় সময় বাড়াতে থাকে, যার কারণে ধীরে ধীরে এদের বাসার আকার আরো বড় হয়ে ওঠে। এই ঈগলের দ্বারা তৈরি সব থেকে বড় বাসা ফ্লোরিডাতে পাওয়া গিয়েছিল, যেটা লম্বায় প্রায় 20 ফিট এবং ওজন প্রায় 3000 কেজির সমান, যা খুবই আশ্চর্যজনক, তাই না বন্ধুরা? নাম্বার 2, ইউরোপিয়ান বি ইটার বার্ড নেস্ট।
ইউরোপিয়ান বি ইটার বার্ড, এই পাখির নাম শুনেই আপনারা হয়তো এটা বুঝে গিয়েছেন এই পাখি কিভাবে তাদের পেট ভরায়। আপনি একদম ঠিক অনুমান করেছেন, ইউরোপিয়ান বি ইটার বার্ড তাদের খিদা মেটানোর জন্য মৌমাছিকে শিকার করে। এই মৌমাছি খেকো পাখি তার বাসা অন্যান্য পাখির থেকে খুবই আলাদাভাবে তৈরি করে। আসলে সাধারণ পাখির মতো ইউরোপিয়ান বি ইটার বার্ড তার বাসা কোনো গাছের ডালে নয়, বরং কোনো পাহাড়ের কিনারায়, বালির কিনারায় অথবা নদীর কিনারায় জমে থাকা মাটিতে গর্ত করে এদের বাসা তৈরি করে। এই পাখির খুবই অদ্ভুত জায়গাতে নিজেদের বাসা তৈরি করার পিছনের কারণ হলো এরা এমন কোনো জায়গাতে থাকতে পছন্দ করে যেখানে বাতাস প্রবাহিত হয়। কিন্তু এদের এই শখের জন্য এদেরকে তার ফল ভোগ করতে হয়, কেননা শুধুমাত্র এদের বাসায় একটি সুড়ঙ্গের মতো হওয়ার কারণে বেশিরভাগ সময় সাপের মতো প্রাণীরা এদের বাসায় সহজেই ঢুকে পড়ে আর এদের ডিম অথবা বাচ্চাকে শিকার করে ফেলে। এদেরকে তাদের বাসা তৈরি করার জন্য প্রায় 20 দিন পর্যন্ত সময় লাগে। আর এই বাসা তৈরি করার জন্য পুরুষ এবং স্ত্রী পাখি একে অপরকে সাহায্য করার পাশাপাশি অন্যান্য ইউরোপিয়ান বি ইটার বার্ডকেও সাহায্য করে। এর মানে হলো এই পাখিগুলো অনেকটাই সামাজিক হয়। নাম্বার 1, এলফ আউল নেস্ট। বন্ধুরা, দিনের বেলায় ঘুমানো এবং রাতের বেলায় জেগে থাকা পেঁচা সম্পর্কে তো আমরা সকলেই জানি। আর এটাও জানি পেঁচা তার বাসা বেশিরভাগ সময় উঁচু উঁচু গাছের ডালেই তৈরি করে। কিন্তু এলফ আউল কোনো সাধারণ পেঁচার মতো একদমই নয়, কেননা সে তার বাসা কোনো গাছের ডালে নয়, বরং ক্যাকটাসের কাঁটাযুক্ত উদ্ভিদের ভিতরে তৈরি করে, যা দেখতে একদমই সাধারণ বাসার মতো লাগে না। এমনটা এই জন্য কারণ এদের বাসা তৈরি করার জন্য কোনো প্রকার ঘাস অথবা ছোট ডালপালার প্রয়োজন পড়ে না। এরা শুধুমাত্র ক্যাকটাসের উদ্ভিদে সুড়ঙ্গ করে সেখানে একটি গর্ত তৈরি করে এবং সেই গর্তের ভিতরেই থাকে এবং পরে ডিম পারে। এলফ আউলের বাসা অন্য সব পেঁচার থেকে খুবই সুরক্ষিত এবং আরামদায়ক বলে মনে করা হয়। বন্ধুরা, এই ভিডিওতে কোন পাখির বাসাটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে এবং এই ভিডিওর পরবর্তী পর্ব দেখতে চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।